হচ্ছে আবার ফাংশনটা হচ্ছে আপনার কম্বিনেশন সহ। এটাতে আপনি সবই করতে পারবেন। সম্পূর্ণ সিলভারের মধ্যে খুব সুন্দর একটা ভিতরে মডেল। স্টেইনলেস স্টিল। হ্যাঁ, এটা ভিতরে স্টেইনলেস স্টিল। এটাতে আপনি একটা গ্রিলের র‍্যাক পেয়ে যাবেন। এটাতে পিজ্জা র‍্যাক নাই, গ্রিলের র‍্যাকটা পাবেন। হ্যাঁ, এটা শুধু জাস্ট গরমের জন্য। যারা ঝটপট গরম করতে চান, কম টাকার মধ্যে একটা মাইক্রোওয়েভ দরকার, এটা তাদের জন্য আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দীপ্তিস ফ্রেম থেকে দীপ্তি বলছি। দীপ্তিস ফ্রেমে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি HR ইলেকট্রনিকে এবং দেখাবো আপনাদেরকে মাইক্রোওয়েভের কিছু কালেকশন। তার আগে এখানকার অ্যাড্রেসটা একটু শো করে দিচ্ছি। এটা হচ্ছে HR ইলেকট্রনিক ওয়ালটনের শোরুম, আর এখানকার প্রোপাইটার হচ্ছে মনিরুল ইসলাম সবুজ ভাই। এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শোরুম নাম্বার 1 রাজু কমপ্লেক্স, শিমুলতলি, গাজীপুর সদর, গাজীপুর। আর শোরুম নাম্বার 2 হচ্ছে তাজ টাওয়ার, ঢাকা রোড, শিববাড়ি মোড়, গাজীপুর। হ্যাঁ, আপনারা যারা গাজীপুরের মধ্যে আছেন তারা কিন্তু পপুলারের পাশে আসলে, পপুলার হসপিটালের পাশে আসলেই পাশের বিল্ডিংটাতেই পেয়ে যাবেন এই শোরুমটা। তো আজকের আমাদেরকে এই ফুল ভিডিও জুড়ে হেল্প করবে সবুজ ভাই। সবুজ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। তো আমরা মাইক্রোওয়েভ দেখবো, তো কত লিটারের দেখতেছি বলেন? আজকে দেখো মাইক্রোওভেনের মধ্যে আপনার 30 লিটার, 25 লিটার, 23 লিটার, তিনটা আইটেমই হয় আমাদের, তিন মডেলের মধ্যে। তো নতুন যেগুলো আসছে এগুলোর মধ্যে আজকে দেখাবো। ওকে, আমরা তাহলে দেখি ভাই। সর্বপ্রথম আমি দেখাবো 30 লিটারের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে সিলভার। এটা ফুললি আপনার টাচের মধ্যে, এখানে ডিসপ্লে আছে। এটা হচ্ছে আবার ফাংশনটা হচ্ছে আপনার কম্বিনেশন সহ। এটাতে আপনি সবই করতে পারবেন। গ্রিল আছে, মাইক্রো আছে, এবং গ্রিলের সাথে আপনি কম্বিনেশনটাও পেয়ে যাবেন। এটার সাথে আপনার একটা গ্রিলের র‍্যাক দিয়েছে, আর একটা পিৎজা র‍্যাকও দিয়েছে। আচ্ছা আচ্ছা। অন্যগুলা মডেলের মধ্যে এরকম থাকে না, এটার মধ্যে আর কি এগুলো দিয়ে দিয়েছে, আপনার এক্সট্রা কিনতে হবে। আচ্ছা, এটা থেকে রান্না করা থেকে শুরু করে গ্রিল ট্রিল সব করতে পারবো আমরা? এটাতে গ্রিলও করতে পারবেন, পিৎজা করতে পারবেন। মানে এটা হ্যাঁ, এটা কনভেকশন, কম্বিনেশন উইথ কনভেকশন আর কি। ওকে ওকে। এই যে এই ফাংশনগুলো দেখে নেবেন, দেখলে তাহলে আর ঠকার কোনো চিন্তা নেই। আচ্ছা, কনভেকশন। ওকে ওকে। এই যে এখানে আপনারা ফাংশনে পাওয়ারে চাপ দিয়ে আপনারা যে কোনো কাজ করে নিতে পারবেন। জি। আচ্ছা, এটা তাহলে মডেল কত ভাইয়া? এটার এই যে মডেলটা আপনি দেখিয়ে দেন। আচ্ছা, WMWO G30SCT এটার মডেল নাম্বার, আর প্রাইস পড়ছে 20,650 টাকা। সেখান থেকে আমাদের থেকে নক করলে আমরা অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিব, এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকবো কুরিয়ারের মাধ্যমে। ঠিক আছে, ডিসকাউন্ট কত % থাকবে? ডিসকাউন্ট এটা আপনার 12% এর মতো থাকবে। 12% ডিসকাউন্ট থাকবে। ওকে, ঠিক আছে। নেক্সট কোনটা দেখছি ভাই? আরেকটা দেখাবো, এটা 25 লিটারের মধ্যে। এটাও নতুন একটা মডেল আসছে, এটা পুশ সিস্টেম। আচ্ছা আচ্ছা। ও ওয়াও, ঠিক আছে। এটা সম্পূর্ণ সিলভারের মধ্যে খুব সুন্দর একটা ভিতরে মডেল। স্টেইনলেস স্টিল। হ্যাঁ, এটা ভিতরে স্টেইনলেস স্টিল। এটাতে আপনি একটা গ্রিলের র‍্যাক পেয়ে যাবেন। এটাতে পিৎজা র‍্যাক নাই, গ্রিলের র‍্যাকটা পাবেন। আচ্ছা। আর এটাও আপনার কনভেকশন ওভেন। জি। ওকে, এটাও টাচ সিস্টেম, এখানেও সবকিছু করা যাবে। এটা সফট টাচ। আর এই যে আপনার বাটন, এই যে কনভেকশন লেখা দেখেন, মাইক্রোওয়েভ কনভেকশন। আচ্ছা, ঠিক আছে। এটা কত লিটার ভাই, আবার একটু বলবেন? এটা 25 লিটার। 25 লিটার। আচ্ছা, এটার মডেলটা আমি বলে দিচ্ছি, WMWO M25SCD। এটার প্রাইস পড়ছে 18,250 টাকা। সেখান থেকে আপনি 12% লেস পাবেন, এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে। আচ্ছা, ঠিক আছে। 18% লেস না, 12% লেস। 18,250 আচ্ছা আচ্ছা, 12% লেস, 18,250 টাকায় পাবেন। এটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা হচ্ছে কমের মধ্যে, রিজনেবল রেটের মধ্যে, এটা হচ্ছে 23 লিটার। এটা কি ইলেকট্রনিক? না, এটাও মাইক্রোওয়েভ, জাস্ট গরম করা। এটা শুধু জাস্ট গরমের জন্য। যারা ঝটপট গরম করতে চান, কম টাকার মধ্যে একটা মাইক্রোওয়েভ দরকার, এটা তাদের জন্য আর কি। গরম, শুধু গরম? হ্যাঁ, শুধু গরমের জন্য। আচ্ছা আচ্ছা, খাবারটা গরমের জন্য। এটা কত লিটার? এটা 23 লিটার। 23 লিটার। 23 লিটার। এটার মূল্য হচ্ছে 11,750 টাকা। 11,750। আমি মডেলটা বলে দিয়েছি, WMWO M23ARW। হ্যাঁ, এটা এই মডেলগুলোতে সার্চ করলে আপনারা কিন্তু আরো ডিটেলস পেয়ে যাবেন। এটার প্রাইস 11,000 হ্যাঁ 750। এখান থেকে কত %? ওখান থেকে 12% লেস, এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি পাবেন।
হোম ডেলিভারি ফ্রি। ও ওয়াও। আর কনভেকশনের মধ্যে আরো 23 লিটার আছে, ওগুলো আপনি আমাদের ওয়েবসাইটে দেখে অর্ডার দিলে দিতে পারবো, যে কোনো মডেলই আমরা দিতে পারবো। আচ্ছা, ঢাকা ও ঢাকার বাইরে সব ক্ষেত্রেই হোম ডেলিভারি ফ্রি। সুন্দরবনের মাধ্যমে আপনি হোম ডেলিভারি ফ্রি পাবেন। ও আচ্ছা, ঠিক আছে। তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে কি ভাইয়া হোয়াটসঅ্যাপ ইমো আছে? জি, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভাইবার আছে। আপনি নক করলেই আমরা ওটার সাথে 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 রেসপন্স করব। ওকে, ঠিক আছে। আপনার মুখে যদি অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া। যে এটা যারা সরাসরি আসতে চান তারা গাজীপুরের প্রাণকেন্দ্রেই, আপনার গাজীপুর শিববাড়ি মোড়, পপুলার ডায়াগনিস সেন্টারের সাথেই, তাজ টাওয়ার, ওয়ালটন শোরুম, কাউকে বললেই হবে শিববাড়ি মোড়। ওকে ওকে, সবুজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ। আচ্ছা, আজকে আমরা দেখে নিলাম মাইক্রোওয়েভ কনভেকশন ওভেন। যেটা ভালো লাগবে সেটার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ভাইয়াদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকছে, ঠিক আছে? সারা বাংলাদেশে ফ্রি থাকছে, হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দিয়ে যাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।